সরস্বতী পুজোর সময়টা বেশ সুন্দর। বসন্তকাল, শীতের জড়তা কাটিয়ে জীব বসন্তের নতুন চেতনার আনন্দে জাগ্রত হয়, প্রাণবন্ত হয়। প্রকৃতিও ফুলে ফলে রসে নবরূপে সেজে ওঠে, নবপ্রাণে জেগে ওঠে, সব জড়তা ঝেড়ে ফেলে। ঋগ্বেদে 10টি ঋগ মন্ত্রে সরস্বতী বন্দনার উল্লেখ আছে। পদ্মপুরাণে দেবী মেধার অধিষ্ঠান ক্ষেত্র বলা হয়েছে কাশ্মীর মণ্ডলে। কাশ্মীরে শারদাপীঠ প্রাচীনকালে ছিল মহাখ্যাত। শারদা সরস্বতীর পীঠস্থান বলে এটি খ্যাত। দেবী সরস্বতী প্রাচীন বৈদিক দেবী। বইতে সরস্বতী শব্দের দুটি মানে করা আছে, একটিতে নদীরূপা, অন্যটিতে দেবী রূপা। এই শুভ্রবর্ণা দ্যুতিময়ী অন্ন সমৃদ্ধি দাত্রী পুত্র দান করেন। পৃথিবী ও স্বর্গের বিস্তীর্ণ অঞ্চল নিজ দীপ্তিতে উজ্জ্বল করে রাখেন। ঋষিরা এই দেবীর কাছে প্রার্থনা করতেন যাতে তিনি স্বর্গ থেকে মর্তে যজ্ঞস্থলে অবতীর্ণ হয়ে জলবর্ষণ করেন, আর তাদের এই সুখকর স্তোত্র শ্রবণ করে প্রসন্ন হয়ে বর্ষা ঋতুকে মর্তে নামিয়ে আনেন। তিনি জলের দেবী। এই জলই প্রথমে নদীর আকারে, পরে মেঘ হয়ে মর্তে নেমে আসে জীবকে তৃষ্ণার শান্তি ও ক্ষেত্রকে স্নিগ্ধ ও শস্য দান করতে। সরস্বতী শ্বেতবর্ণা, সুন্দরী, চতুর্ভুজা। ঋগ্বেদে বহু জায়গায় সরস্বতী বিষয়ে বহু মন্ত্র আছে। কোথাও তিনি নদীরূপা, কোথাও বা বাগদেবী হিসেবে বন্দনা করা হয়েছে। প্রশংসাময় জ্ঞান, বিদ্যাদি গুণ যাতে বিদ্যমান, সেই সর্ববিদ্যার অধিষ্ঠাত্রী ও বিদ্যাদাত্রী দেবী বাগদেবী সরস্বতী। মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে। মধুর নিভৃত বাসিনী বীণা পানি, অমৃত মূরতি মতি বাণী। নিভৃত বাসিনী বীণা পানি, অমৃত মূরতি মতি বাণী। পরাণের কথা সে বিরাজে, হৃদয় কমল বন মাঝে। মধুর মধুরিত জাগে দিবানিশি, পিকু কুহুরিত দিশি দিশি। মধুরিত জাগে দিবানিশি, পিকু কুহুরিত দিশি দিশি। মানস পদতলে মুড়ছি পড়িছে পরিমলে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। এসো দেবী এসো এ আলোকে, তোরে হেরি চোখে। গোপু
হৃদয় কমল